আজকে আমরা শিং মাছ বানাচ্ছি। শিং মাছ বানানোর জন্য আমাদের লঙ্কার গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনের গুঁড়ি, হলুদের গুঁড়ি, রসুন বাটা, আদা বাটা লাগবে এবং আলু এবং পেঁয়াজ এগুলাকে আমরা ভাজবো। এখানে মাছ আগের থেকে হলুদ মাখানো রেখে দিচ্ছি গরম করা। এখন আগের থেকে তেল গরম করে রেখেছি, এখন আমরা মাছ ছাড়বো তেলে। মাছ ভাজতে এখন মাছ ভাজা হয়ে গেছে। এখন আমরা আলু ভাজবো এখন আমরা। ভেজে লাল লাল হয়ে গেলে এটাকে নামাবো, নামিয়ে পেঁয়াজ ভাজবো। এখানে আমাদের মাছ ভাজা রেডি, আর আমরা এখানে আলু ফ্রাই করছি। যতক্ষণ এটা ডিপ ফ্রাই হবে ততক্ষণ বেশ। সো এখানে আমাদের আলু ভাজা হয়ে গেছে, আর আমরা নিজের আলুকে এখন নামাবো জলদিও তাড়িয়ে আর কেউ তাড়িয়ে। দেখো ডিপ ফ্রাই হয়ে গেছে এখানে আমাদের আলু, আর আমরা এখন আলু নামিয়ে পেঁয়াজ ভাজবো। এখন আমরা আন্দাজ মতন তেল দিচ্ছি। এখন আমরা এর মধ্যে কালো জিরা দিচ্ছি। কালো জিরা ভাজা হয়ে গেলে আমরা এবার ওর মধ্যে পেঁয়াজ দেব। কালো জিরা এখনো ভেজে যাচ্ছে কিন্তু এটা ভাজছেই না। কালো জিরা বলছে আমি ভাজবো না। এবার আমরা ওর মধ্যে পেঁয়াজ দেবো। যতক্ষণ পেঁয়াজ ডিপ ব্রাউন হবে না ততক্ষণ আমরা ভাজতে থাকবো। আর আমরা ওর মধ্যে নুন দেবো। নুন দেওয়া হয়ে গেছে, এবার ওটাকে আমরা ভাজবো। হ্যাঁ মা বলবে ফ্রাই আলু, फ्राई फिश फ्राई। आप लोग देख सकते हैं अभी भी प्याज सॉरी তোমরা দেখতে পারো এখনো পেঁয়াজ ফ্রাই হচ্ছে। এখন আমরা রসুন দিচ্ছি। রসুনটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা ভেজে ডিপ হয়ে গেছে হবে, একটু ভাজা হবে। দিচ্ছি পেঁয়াজ ভাজা হয়ে গেছে ডিপ ফ্রাই। এখন আমরা লঙ্কার গুঁড়ি, জিরার গুঁড়ি, ধনের গুঁড়ি, হলুদের গুঁড়ি, আদা, একটু জল দেব, আন্দাজ মতন আপনারা ঝাল দিতে পারেন। এখন আমরা ভাজা হয়ে গেলে
আলু দেবো, কিছুক্ষণ ভাজবো আমরা। এরকম হাতে কিছু দেখতে এখন ভাজা হয়ে গেছে পেঁয়াজ মশলা, এখন আমি দিচ্ছি আলু। আলুটাকে একটু মশলার সাথে ভাজবো কিছুক্ষণ ভেজে একটুখানি সামান্য জল দেব, ততক্ষণে আলুটা একটু সিদ্ধ হোক। সামান্য পরিমাণে যেরকম স্বাদ বেশি কম লবণ দিলাম, আপনার অনুসারে স্বাদ মতন লবণ দেবেন আপনারা। কিছুক্ষণ ঢাকবো, সিদ্ধ হবে। দেখে নিচ্ছি আমরা আলু সিদ্ধ হয়েছে নাকি। একটু কষাবো, আবার একটুখানি জল দেবো আমরা। সিদ্ধ হয়ে গেছে, এখন আমি জল দিচ্ছি আন্দাজ মতন। একটু ঝোলটা ফুটলে পরে মাছটা দেব। আমরা এটাকে ঢেকে নেব। ঠিক আছে, তো ভিডিও এখন আলু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাছ দিচ্ছি। দু তিনজনের মতো রান্না এটা। কিছুক্ষণ ফুটবে। তো এখানে আমাদের মানে কোন মাছ বলে, শিং মাছের ঝোল রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কত ভালো দেখতে, আর এটা ওরকম খেতেও সুস্বাদু হবে। আর তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও, তাহলে আমি নিজের মাকে বলবো আরও রেসিপি বানাতে। আর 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 কমেন্টে লেখো। আর যদি তুমি এরকমই ভিডিও দেখতে চাও, তাহলে তো তোমাকে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকন দাবতে হবে। তো তাড়াতাড়ি বেল আইকন দাবো। আর এই রেসিপিটা তোমাদের কিরকম লাগলো সেটাও কমেন্টে বলো। আর ভিডিও কিন্তু লাইক করতে ভুলবেন না।